এক নিবিড় অরণ্য ছিল। তাতে ছিল বড় বড় বট, সারি সারি তালতামার, পাহাড় পর্বত, আর ছিল ছোট নদী মালিনী। মালিনীর জল বড় স্থির, আয়নার মতো। তাতে গাছের ছায়া, নীল আকাশের ছায়া, রাঙা মেঘের ছায়া সকলই দেখা যেত। আর দেখা যেত গাছের তলায় কতগুলি কুটিরের ছায়া। নদী তীরে যে নিবিড় বন ছিল তাতে অনেক জীবজন্তু ছিল, কত হাঁস কত বক সারাদিন খালের ধারে বিলের জলে ঘুরে বেড়াতো, কত ছোট ছোট পাখি, কত টিয়া পাখির ছাঁক গাছের ডালে ডালে গান গাইত, কোটেরে কোটেরে বাসা বাঁধত, দলে দলে হরিণ, ছোট ছোট হরিণ শিশু কুশের বনে, ধানের ক্ষেতে কচি ঘাসের মাঠে খেলা করত, বসন্তে কোকিল গাইত, বর্ষায় ময়ূর নাচত। এই বনে 3000 বছরের এক প্রকাণ্ড বটগাছের তলায় মহর্ষি কর্ণদেবের আশ্রম ছিল। সেই আশ্রমে জটাধারী তপস্বী কর্ণ আর মা গৌতমী ছিলেন। তাদের পাতার কুটির ছিল, পরনে বাকল ছিল, গোয়ালভরা গাই ছিল, চঞ্চল বাছুর ছিল, আর ছিল বাকল পরা কতগুলি ঋষি কুমার। তারা কর্ণদেবের কাছে বেদ পড়ত, মালিনীর জলে তর্পণ করত, গাছের ফলে অতিথি সেবা করত, বনের ফুলে দেবতার অঞ্জলি দিত, আর কি করত, বনে বনে হোমের কাঠ কুড়িয়ে বেড়াত, কালো গাই ধলো গাই মাঠে চড়াতে যেত, সবুজ মাঠ ছিল তাতে গাই বাছুর চড়ে বেড়াত, বনে ছায়া ছিল তাতে রাখাল ঋষিরা খেলে বেড়াত, তাদের ঘর গড়বার বালি ছিল, ময়ূর গড়বার মাটি ছিল, বেনুবাঁশের বাঁশি ছিল, বটপাতার ভেলা ছিল, আর ছিল খেলবার সাথী বনের হরিণ গাছের ময়ূর, আর ছিল মা গৌতমের মুখে দেবদানবের যুদ্ধের কথা, তাত কর্ণের মুখে মধুর সামবেদ গান, সকলই ছিল। ছিল না কেবল আধার ঘরের মানিক ছোট মেয়ে শকুন্তলা। একদিন ইসুতি রাতে অপসরী মেলোকা তার রূপের ডালি দুধের বাছা শকুন্তলা মেয়েকে সেই তপবনে ফেলে রেখে গেল। বনের পাখিরা তাকে ডানায় ঢেকে বুকে নিয়ে সারা রাত বসে রইল। বনের পাখিদেরও দয়া মায়া আছে, কিন্তু সেই মেনকা পাশানির কি কিছু দয়া হলো? খুব ভোরবেলায় তপবনের যত ঋষিকুমার বনে বনে ফল ফুল কুড়াতে গিয়েছিল, তারা আমলকি বনে আমলকি, হরিতকি বনে হরিতকি, ইংলি ফলের বনে ইংলি কুড়িয়ে নিলে, তারপরে ফুলের বনে পূজার ফুল তুলতে তুলতে পাখিদের মাঝে ফুলের মতো সুন্দর শকুন্তলা মেয়েকে কুড়িয়ে পেলে। সবাই মিলে তাকে কোলে করে তাত কর্ণের কাছে নিয়ে এলো। তখন সেই সঙ্গে বনের কত পাখি কত হরিণ সেই তপবনে এসে বাসা বাঁধলে। শকুন্তলা সেই তপবনে সেই বটের ছায়ায় পাতার কুটিরে মা গৌতমের কোলে পিঠে মানুষ হতে লাগলো। তারপর শকুন্তলার যখন বয়স হলো তখন তাত কর্ণ পৃথিবী খুঁজে শকুন্তলার বর আনতে চলে গেলেন। শকুন্তলার হাতে তপবনের ভার দিয়ে গেলেন। শকুন্তলার আপনার মা বাপ তাকে পর করলে, কিন্তু যারা পর ছিল তারা তার আপনার হলো। তাত কর্ণ তার আপনার, মা গৌতমী তার আপনার, ঋষি বালকেরা তার আপনার ভাইয়ের মতো, গোয়ালের গাই বাছুর সেও তো আপনার, এমনকি বনের লতাপাতা তারাও তার আপনার ছিল। আর ছিল তার বড়ই আপনার দুই প্রিয় সখী অনুসুয়া প্রিয়ংবদা, আর ছিল একটি মাহারা হরিণ শিশু, বড়ই ছোট বড়ই চঞ্চল। তিন সখীর আজকাল অনেক কাজ, ঘরের কাজ, অতিথি সেবার কাজ, সকালে সন্ধ্যায় গাছে জল দেওয়ার কাজ সহকারে মল্লিকালতার বিয়ে দেবার কাজ। আর শকুন্তলার দুই সখীর আরেকটি কাজ ছিল, তারা প্রতিদিন মাধবীলতায় জল দিত আর ভাবত কবে ওই মাধবীলতায় ফুল ফুটবে,
সেই দিন সখী শকুন্তলার বর আসবে। এছাড়া আর কি কাজ ছিল? হরিণ শিশুর মতো নির্ভয় এবনে সেবনে খেলা করা, ভ্রমরের মতো লতাবিতানে গুনগুন গল্প করা, নয়তো মড়ালির মতো মালিনীর হিম জলে গা ভাসানো, আর প্রতিদিন সন্ধ্যার আধারে বন পথে বনদেবীর মতো তিন সখীতে ঘরে ফিরে আসা, এই কাজ। একদিন দক্ষিণ বাতাসে সেই কুসুম বনে দেখতে দেখতে প্রিয় মাধবীলতার সর্বাঙ্গ ফুলে ভরে উঠল। আজ সখীর বর আসবে বলে চঞ্চল হরিণীর মতো চঞ্চল অনুসূয়া প্রিয়াঙ্গদা আরও চঞ্চল হয়ে উঠল। যে দেশে ঋষির তপবন ছিল সেই দেশে রাজার নাম ছিল দুষ্মন্ত। সেকালে এত বড় রাজা কেউ ছিল না। তিনি পূব দেশের রাজা, পশ্চিম দেশের রাজা, উত্তর দেশের রাজা, দক্ষিণ দেশের রাজা, সব রাজার রাজা ছিলেন। সাত সমুদ্র, ১৩ নদী, সব তাঁর রাজ্য। পৃথিবীর এক রাজা, রাজা দুষ্মন্ত। তাঁর কত সৈন্য সামন্ত ছিল, হাতিশালে কত হাতি ছিল, ঘোড়াশালে কত ঘোড়া ছিল, গাড়িখানায় কত সোনার উপর রথ ছিল, রাজমহলে কত দাস দাসী ছিল, দেশ জুড়ে তাঁর সুনাম ছিল, ক্রোশ জুড়ে সোনার রাজপুরী ছিল। আর ব্রাহ্মণ কুমার মাধব্য সেই রাজার প্রিয় সখা ছিল। যেদিন তপবনে মল্লিকার ফুল ফুটল সেই দিন সাত সমুদ্র, ১৩ নদীর রাজা, রাজা দুষ্মন্ত প্রিয় সখা মাধব্যকে বললেন, চলো বন্ধু আজ মৃগয়ায় যাই। মৃগয়ার নামে মাধবের যেন জ্বর এলো। গরিব ব্রাহ্মণ, রাজবাড়িতে রাজার হালে থাকে, দুবেলা থাল থাল লুচি মন্ডা ভার ভার ক্ষীর দই নিয়ে মোটা পেট ঠান্ডা রাখে। মৃগয়ার নামে বেচারার মুখ এতটুকু হয়ে গেল, বাঘ ভালুকের ভয় প্রাণ কেঁপে উঠল। না বলবার জো কি, রাজার আজ্ঞা। অমনি হাতিশালে হাতি সাজল, ঘোড়াশালে ঘোড়া সাজল, কোমর বেঁধে পালোয়ান এলো, বর্ষা হাতে শিকারি এলো, ধনুক হাতে বেদ এলো, জাল ঘাড়ে জেলে এলো, তারপর সারথি রাজার সোনার রথ নিয়ে এলো। সিংহদ্বারে সোনার কপাট ঝনঝনা দিয়ে খুলে গেল। রাজা সোনার রথে শিকারে চললেন। দুপাশে দুই রাজহস্তি চামড় ঢোলাতে ঢোলাতে চলল, ছত্রধর রাজছত্র ধরে চলল, জয়ঢাক বাজতে বাজতে চলল, আর সর্বশেষে প্রিয় সখা মাধব্য এক খোঁড়া ঘোড়ায় হট হট করে চললেন। ক্রমে রাজা এবন সেবন ঘুরে শেষে মহাবনে এসে পড়লেন। গাছে গাছে ব্যাধ ফাঁদ পাততে লাগলো, খালে বিলে জেলে জাল ফেলতে লাগলো, সৈন্য সামন্ত বন ঘিরতে লাগলো, বনে সারা পড়ে গেল। গাছে গাছে কত পাখি, কত পাখির ছানা পাতার ফাঁকে ফাঁকে কচি পাতার মতো ছোট ডানা নাড়ছিল, রাঙা ফলের মতো ডালে দুলছিল, আকাশে উড়ে যাচ্ছিল, কোটরে ফিরে আসছিল, কিচমিচ করছিল। ব্যাধের সারা পেয়ে বাসা ফেলে কোটর ছেড়ে কে কোথায় পালাতে লাগলো। মোষ গরমের দিনে ভিজে কাদায় পড়ে ঠান্ডা হচ্ছিল, তারা পেয়ে শিং উঁচিয়ে ঘাড় বেঁকে গহন বনে পালাতে লাগলো, হাতি সুঁড়ে করে জল ছিটিয়ে গা ধুচ্ছিল, শাল গাছে গা ঘষছিল, গাছের ডাল ঘুরিয়ে মশা তাড়াচ্ছিল, ভয় পেয়ে সুর তুলে পদ্মবন দলে ব্যাধের জাল ছিঁড়ে পালাতে আরম্ভ করল। বনে বাঘ হুঙ্কার দিয়ে উঠল, পর্বতে সিংহ গর্জন করে উঠল, সারা বন কেঁপে উঠল। কত পাখি, কত বড়া, কত বাঘ, কত ভাল্লুক, কেউ জালে ধরা পড়ল, কেউ ফাঁদে বাঁধা পড়ল, কেউ বা তলোয়ারে কাটা গেল। বনে হাহাকার পড়ে গেল, বনের বাঘ বন দিয়ে, জলের কুমুর জল দিয়ে, আকাশের পাখি আকাশ ছেয়ে পালাতে আরম্ভ করলে। ফাঁদ নিয়ে ব্যাধ পাখির সঙ্গে ছুটল, তীর নিয়ে বীর বাঘের সঙ্গে গেল, জাল ঘাড়ে জেলে মাছের সঙ্গে চলল, রাজা সোনার রথে এক হরিণের সঙ্গে ছুটলেন। হরিণ প্রাণ ভয় হাওয়ার মতো রথের আগে দৌড়িয়েছে,
সোনার রথ তার পেছনে বিদ্যুতের বেগে চলেছে। রাজা সৈন্য সামন্ত হাতি ঘোড়া প্রিয় সখা মাধব্য কত দূরে কোথায় পড়ে রইল। কেবল রাজার রথ আর বনের হরিণ নদীর ধার দিয়ে বনের ভেতর দিয়ে মাঠের ওপর দিয়ে ছুটে চলল। যখন গহন বনে এই শিকার চলছিল তখন সেই তপবনে সকলে নির্ভয় ছিল। কাছে ডালে টিয়া পাখি লাল ঠোঁটে ধান খুঁড়ছিল, নদীর জলে মনে সুখে হাঁস ভাসছিল, কুশবনে পোষা হরিণ নির্ভয় খেলা করছিল, আর শকুন্তলা অনুসুয়া প্রিয়ংবদা তিন সখী কুঞ্জবনে গুনগুন গল্প করছিল। এই তপবনে সকলে নির্ভয়, কেউ কারো হিংসা করে না। মহাযোগী কর্ণের তপবনে বাঘে গরুতে একঘাটে জল খায়, হরিণ শিশু ও সিংহ শাবক এক বনে খেলা করে। এ বনে রাজাদেরও শিকার করা নিষেধ। রাজার শিকার সেই হরিণ ঊর্ধ্বশ্বাসে এই তপবনের ভেতর চলে গেল। রাজা অমনি ধনুস্বর ফেলে ঋষি দর্শনে চললেন। সেই তপবনে সোনার রথে পৃথিবীর রাজা আর মাধবী কুঞ্জে রূপসী শকুন্তলা দুজনে দেখা হলো। এদিকে মাধব্য কি বিপদেই পড়েছে, আর সে পারে না, রাজভোগ না হলে তার চলে না, নরম বিছানা ছাড়া ঘুম হয় না, পালকি ছাড়া সে এক পা চলে না, তার কি সারাদিন ঘোড়ার পিঠে চড়ে ওই বড়া যায় ওই বাঘ পালায় করে এ বন সে বন ঘুরে বেড়ানো পোষায়? পল্ললের পাতা পচা কষা জলে কি তার তৃষ্ণা ভাঙে? ঠিক সময় রাজভোগ না পেলে সে অন্ধকার দেখে, তার কি সারাদিনের পর একটু আতপোড়া মাংসে পেট ভরে? পাতার বিছানায় মশার কামড়ে তার কি ঘুম হয়? বনে এসে ব্রাহ্মণ মহা মুশকিলে পড়েছে, সমস্ত দিন ঘোড়ার পিঠে ফিরে সর্বাঙ্গে দারুণ ব্যথা, মশার জ্বালায় রাত্রে নিদ্রা নেই, মনে সর্বদা ভয়, এই ভালুক এলো ওই বুঝে ভাগে ধরল, ভয় ভয় বেচারা আধখানা হয়ে গেছে। রাজাকে কত বোঝাচ্ছে, মহারাজ রাজ্য ছাড়ে খড়ে যায়, শরীর মাটি হলো আর কেন, রাজ্যে চলুন। রাজা তবু শুনলেন না, শকুন্তলাকে দেখে এ অবধি রাজকার্য ছেড়ে মৃগয়া ছেড়ে তপস্বীর মতো সেই তপবনে রইলেন। রাজ্যের রাজার মা ব্রত করছেন, রাজাকে ডেকে পাঠালেন, তবু রাজ্যে ফিরলেন না। কত ওজোর আপত্তি করে মাধব্যকে সব সৈন্য সামন্তর সঙ্গে মার কাছে পাঠিয়ে দিয়ে একলা সেই তপবনে রইলেন। মাধব্য রাজবাড়িতে মনের আনন্দে রাজার হালে আছে, আর এদিকে পৃথিবীর রাজা বনবাসীর মতো বনে বনে হা শকুন্তলা হো শকুন্তলা বলে ফিরছে। হাতের ধনুক তুনের বান কোন বনে পড়ে আছে, রাজবেশ নদীর জলে ভেসে গেছে, সোনার অঙ্গ কালি হয়েছে, দেশের রাজা বনে বনে ফিরছে। আর শকুন্তলা নিকুঞ্জ বনে পদ্মের বিছানায় বসে পদ্মপাতায় মহারাজাকে মনের কথা লিখছে। রাজাকে দেখে কে জানে তার মনে কেমন হলো, একদণ্ড না দেখলে প্রাণ কাঁদে, চোখের জলে বুক ভেসে যায়, দুই সখী তাকে পদ্মফুলে বাতাস করছে, গলা ধরে কত আদর করছে, আঁচলে চোখ বোঝাচ্ছে, আর ভাবছে এইবার ভোর হলো, বুঝি সখী রাজা ফিরে এলো। তারপর কি হলো, দুঃখের নিশি প্রভাত হলো, মাধবীর পাতায় পাতায় ফুল ফুটলো, নিকুঞ্জের গাছে গাছে পাখি ডাকলো, সখীদের পোষা হরিণ কাছে এলো। আর কি হলো, বনপথে রাজাবর কুঞ্জে এলো। আর কি হলো, পৃথিবীর রাজা আর বনের শকুন্তলা দুজনে মালা বদল হলো, দুই সখীর মনোবাঞ্ছা পূর্ণ হলো। তারপর কি হলো, তারপর কতদিন পরে সোনার সাঁঝে সোনার রথ রাজাকে নিয়ে রাজ্যে গেল, আর আধার বনপথে দুই প্রিয় সখী শকুন্তলাকে নিয়ে ঘরে গেল। রাজা রাজ্যে চলে গেলেন, আর শকুন্তলা সেই বনে দিন গুনতে লাগল। যাবার সময় রাজা নিজের মোহর আংটি শকুন্তলাকে দিয়ে গেলেন, বলে গেলেন
সুন্দরী, তুমি প্রতিদিন আমার নামের একটি করে অক্ষর পড়বে, নামও শেষ হবে, আর বনপথে সোনার রথ তোমাকে নিতে আসবে। কিন্তু হায়, সোনার রথ কই এলো? কত দিন গেল, কত রাত গেল, দুষ্মন্ত নাম কতবার পড়া হয়ে গেল, তবু সোনার রথ এলো কই? হায় হায়, সোনার সাঁঝে সোনার রথ সেই যে গেল, আর ফিরল না। পৃথিবীর রাজা সোনার সিংহাসনে, আর বনের রানী কুটির দুয়ারে, দুজনে দুইখানে। রাজার শোকে শকুন্তলার মন ভেঙে পড়ল। কোথা রইল অতিথি সেবা, কোথা রইল পোষা হরিণ, কোথা রইল সাধের নিকুঞ্জ বনে প্রাণের দুই প্রিয় সখী? শকুন্তলার মুখে হাসি নেই, চোখে ঘুম নেই। রাজার ভাবনা নিয়ে কুটির দুয়ারে পাষাণ প্রতিমা বসে রইল। রাজা রথ কেন এলো না? কেন রাজা ভুলে গেলেন? রাজা রাজ্যে গেলে একদিন শকুন্তলা কুটির দুয়ারে গালে হাত দিয়ে বসে বসে রাজার কথা ভাবছে, ভাবছে আর কাঁদছে। এমন সময় মহর্ষি দুর্বাসা দুয়ারে অতিথি এলেন, শকুন্তলা জানতেও পারলেন না, ফিরেও দেখলেন না। একে দুর্বাসা মহা অভিমানী, একটুতেই মহারাগ হয়, কথায় কথায় যাকে তাকে ভস্ম করে দেন। তার উপরে শকুন্তলার এই অনাদর, তাকে প্রণাম করলে না, বসতে আসন দিলে না, পা ধোবার জল দিলে না। দুর্বাসা সর্বাঙ্গে যেন আগুন ছুটল, রাগে কাঁপতে কাঁপতে বললেন, কি অতিথির অপমান? পাপিয়সী, এই অভিসম্পাত করছি, যার জন্যে আমার অপমান করলি সে যেন তোকে কিছুতেই না চিনতে পারে। হায়, শকুন্তলার কি তখন জ্ঞান ছিল যে দেখবে কে এলো কে গেল? দুর্বাসার একটি কথাও তার কানে গেল না। মহামানি মহর্ষি দুর্বাসা ঘোর অভিসম্পাত করে চলে গেলেন। সে কিছুই জানতে পারলে না, কুটির দুয়ারে আর মনে যেমন ছিল তেমনই রইল। অনুসূয়া প্রেমবদা দুই সখী উপবনে ফুল তুলছিল, ছুটে এসে দুর্বাসার পায়ে লুটিয়ে পড়ল। কত সাধ্য সাধনা করে, কত কাকুতি মিনতি করে, কত হাতে পায়ে ধরে দুর্বাসাকে শান্ত করলে। শেষে এই শাপান্ত হলো, রাজা যাবার সময় শকুন্তলাকে যে আংটি দিয়ে গেছেন, সেই আংটি যদি রাজাকে দেখাতে পারে তবেই রাজা শকুন্তলাকে চিনবেন। যতদিন সেই আংটি রাজার হাতে না পড়বে ততদিন রাজা সব ভুলে থাকবেন। দুর্বাসার অভিশাপে তাই পৃথিবীর রাজা সব ভুলে রইলেন, বন পথে সোনার রথ আর ফিরে এলো না। এদিকে দুর্বাসাও চলে গেলেন, আর তা তো কর্ণ তপবনে ফিরে এলেন। সারা পৃথিবী খুঁজে শকুন্তলার বর মেলেনি। তিনি ফিরে এসে শুনলেন সারা পৃথিবীর রাজা বনে এসে গলায় মালা দিয়েছেন। তা তো কর্ণের আনন্দের সীমা রইল না। তখন এক শকুন্তলাকে রাজার কাছে পাঠাবার উদ্যোগ করতে লাগলেন। দুঃখে অভিমানে শকুন্তলা মাটিতে মিশেছিল, তাকে কত আদর করলেন, কত আশীর্বাদ করলেন। উপবনে দুই সখী যখন শুনলে শকুন্তলা শ্বশুরবাড়ি চলল, তখন তাদের আর আহ্লাদের সীমা রইল না। প্রিয়ম্বদা কেশর ফুলের হার নিলে, অনুসূয়া গন্ধ ফুলের তেল নিলে, দুই সখীতে শকুন্তলাকে সাজাতে বসল। তার মাথায় তেল দিলে, খোপায় ফুল দিলে, কপালে সিঁদুর দিলে, পায়ে আলতা দিলে, নতুন বাকল দিলে, তবু তো মন উঠল না, সখীর এ কি বেশ করে দিলে? প্রিয় সখী শকুন্তলা পৃথিবীর রানী, তার কি এই সাজ? হাতে মৃণালের বালা, গলায় কেশরের মালা, খোঁপায় মল্লিকার ফুল, পরনে বাকল, হায় হায়, মতির মালা কোথায়, হীরের বালা কোথায়, সোনার মল কোথায়, পরনে শাড়ি কোথায়? বনের দেবতারা সখীদের মনোবাঞ্ছা পূর্ণ করলেন। বনের গাছ থেকে সোনার শাড়ি উড়ে পড়ল, পায়ের মল বেজে পড়ল। বনদেবতারা পলকে বনবাসিনী শকুন্তলাকে রাজেশ্বরী মহারানীর সাজে সাজিয়ে দিলেন। তারপর যাবার সময় হল। হায়, যেতে কি পা সরে, মন কি চায়? শকুন্তলা কোন দিকে যাবে? সোনার পুরীতে রানীর মতো রাজার কাছে চলে যাবে? না, তিনি
তিন সখীতে বনপথে আজন্মকালে তপবনে ফিরে যাবে। এদিকে শুভলগ্ন বয়ে যায়, ওদিকে বিদায় আর শেষ হয় না। কুঞ্জবনে মল্লিকা মাধবী কচি কচি পাতা নেড়ে ফিরে ডাকছে, মাহারা হরিণ শিশু সোনার আঁচল ধরে বনের দিকে টানছে, প্রাণের দুই প্রিয় সখী গলা ধরে কাঁদছে। একদণ্ডে এত মায়া এত ভালোবাসা কাটানো কি সহজ? মাহারা হরিণ শিশুকে তা তো কর্ণের হাতে, প্রিয় তরুলতাদের প্রিয় সখীদের হাতে সঁপে দিতে কত বেলাই হয়ে গেল। তপবনে শেষে বটগাছ, সেইখান থেকে তা তো কর্ণ ফিরলেন। দুই সখী কেঁদে ফিরে এলো, আসবার সময় শকুন্তলার আঁচলে রাজা সেই আংটি বেঁধে দিলে, বলে দিলে দেখিস ভাই যত্ন করে রাখিস। তারপর বনের দেবতাদের প্রণাম করে, তা তো কর্ণকে প্রণাম করে শকুন্তলা রাজপুরীর দিকে চলে গেল। পরের মেয়ে পর হয়ে পরের দেশে চলে গেল, বনখানা আধার করে গেল। ঋষির অভিশাপ কখনো মিথ্যে হয় না। রাজপুরে যাবার পথে শকুন্তলা একদিন শচীতীর্থের জলে গা ধুতে গেল, সাঁতার জলে গা ভাসিয়ে নদীর জলে ঢেউ নাচিয়ে শকুন্তলা গা ধুলে, রঙ্গ ভরে অঙ্গের শাড়ি জলের ওপর বিছিয়ে দিলে, জলের মতো চিকন আঁচল জলের সঙ্গে মিশে গেল, ঢেউয়ের সঙ্গে গড়িয়ে গেল। সেই সময় দুর্বাসার সাপে রাজার সেই আংটি শকুন্তলার চিকন আঁচলের এক কোণ থেকে অগাধ জলে পড়ে গেল, শকুন্তলা জানতেও পারলে না। তারপর ভিজে কাপড়ে তীরে উঠে কালো চুল এলো করে হাসি মুখে শকুন্তলা বনের ভেতর দিয়ে রাজার কথা ভাবতে ভাবতে শূন্য আঁচল নিয়ে রাজপুরে চলে গেল, আংটির কথা মনেই পড়ল না। দুর্বাসার সাপে রাজা শকুন্তলাকে একেবারে ভুলে বেশ সুখে আছেন। সাত ক্রোশ জুড়ে রাজা সাত মহল বাড়ি, তার এক এক মহলে এক এক রকম কাজ চলছে। প্রথম মহলে রাজসভা, সেখানে সোনার থামে সোনার ছাদ, তার তলায় সোনার সিংহাসন, সেখানে দোষী নির্দোষের বিচার চলছে। তারপর দেব মন্দির, সেখানে সোনার দেয়ালে মানিকের পাখি, মুক্তোর ফল, পান্নার পাতা, মাঝখানে প্রকাণ্ড হোমকুণ্ড, সেখানে দিবারাত্রি হোম হচ্ছে। তারপর অতিথিশালা, সেখানে সোনার থালায় দু সন্ধ্যা লক্ষ লক্ষ অতিথি খাচ্ছে। তারপর নৃত্যশালা, সেখানে নাচ চলছে, শানের ওপর সোনার নূপুর রুনুঝুনু বাজছে, স্ফটিকের দেয়ালে অঙ্গের ছায়া তালে তালে নাচছে, সঙ্গীতশালায় গান চলছে, সোনার পালঙ্কে পৃথিবীর রাজা রাজা দুষ্মন্ত বসে আছেন, দক্ষিণ দুয়ারি ঘরে দক্ষিণের বাতাস আসছে। শকুন্তলার কথা তার মনেই নেই। হায়, দুর্বাসার সাপে সুখের অন্তপুরে সোনার পালঙ্কে রাজা সব ভুলে রইলেন। আর শকুন্তলা কত ঝড় বৃষ্টিতে কত পথ চলে রাজার কাছে এলো, রাজা চিনতেও পারলেন না। বললেন, কন্যে তুমি কেন এসেছ, কি চাও, টাকা কড়ি চাও, না ঘর বাড়ি চাও, কি চাও? শকুন্তলা বললে, মহারাজ আমি টাকা চাই না, কড়িও চাই না, ঘর বাড়ি কিছুই চাই না, আমি চাই তোমায়। তুমি আমার রাজা, আমার গলায় মালা দিয়েছ, আমি তোমায় চাই। রাজা বললেন, ছি ছি কন্যে, এ কি কথা, তুমি হলে বনবাসিনী তপস্বিনী, আমি হলেম রাজেশ্বর মহারাজা, আমি তোমায় কেন মালা দেব? টাকা চাও, টাকা নাও, ঘর বাড়ি চাও, তাই নাও, গায়ের গহনা চাও, তাও নাও, রাজেশ্বরী হতে চাও, এই কেমন কথা? রাজার কথায় শকুন্তলার প্রাণ কেঁপে উঠল, কাঁদতে কাঁদতে বললে, মহারাজ সে কি কথা, আমি যে সেই শকুন্তলা, আমায় ভুলে গেলে, মনে নেই মহারাজা? সেই মাধবীর বনে একদিন আমরা তিন সখীতে গুনগুন গল্প করছিলুম, এমন সময় তুমি অতিথি এলে, সখীরা তোমার পা ধোবার জল দিলে,
আমি আঁচলে ফল এনে দিলাম, তুমি হাসি মুখে তাই খেলে। তারপর একটা পদ্ম পাতায় জল নিয়ে আমার হরিণ শিশুকে খাওয়াতে গেলে সে ছুটে পালালো। তুমি কত ডাকলে, কত মিষ্টি কথা বললে, কিছুতে এলো না। তারপর আমি ডাকতেই আমার কাছে এলো, আমার হাতে জল খেলো। তুমি আদর করে বললে, দুইজনেই বনের প্রাণী কি না, তাই এত ভাব। শুনে সখীরা হেসে উঠল, আমি লজ্জায় মরে গেলাম। তারপর, মহারাজা, তুমি কতদিন তপস্বীর মতো সে বনে রইলে, বনের ফল খেলে, নদীর জল খেয়ে কতদিন কাটালে। তারপর একদিন পূর্ণিমা রাতে মালিনীর তীরে নিকুঞ্জ বনে আমার কাছে এলে, আমার গলায় মালা দিলে। মহারাজ, সে কথা কি ভুলে গেলে? যাবার সময় তুমি মহারাজ আমার হাতে আংটি পরিয়ে দিলে, প্রতিদিন তোমার নামের একটি করে অক্ষর পড়তে বলে দিলে, বলে গেলে নামও শেষ হবে আর আমায় নিতে সোনার রথ পাঠাবে। কিন্তু মহারাজ, সোনার রথ কই পাঠালে, সব ভুলে রইলে। মহারাজ, এমনি করে কি কথা রাখলে? বনবাসিনী শকুন্তলা রাজার কাছে কত অভিমান করলে, রাজাকে কত অনুযোগ করলে, সেই কুঞ্জবনের কথা, সেই দুই সখীর কথা, সেই হরিণ শিশুর কথা, কত কথাই মনে করিয়ে দিলে, তবুও রাজার মনে পড়ল না। শেষে রাজা বললেন, কই কন্যা, দেখি তোমার সেই আংটি, তুমি যে বললে আমি তোমায় আংটি দিয়েছি, কই দেখাও দেখি কেমন আংটি। শকুন্তলা তাড়াতাড়ি আঁচল খুলে আংটি দেখাতে গেল, কিন্তু হায়, আঁচল শূন্য। রাজা সেই সাত রাজার ধন এক মানিকের বড় আংটি কোথায় গেল? এতদিনে দুর্বাসার সাপ হলো, হায়, রাজাও তার পর হলেন, পৃথিবীতে আপনার লোক কেউ রইল না। মা গো বলে শকুন্তলা রাজসভায় শানের ওপর ঘুরে পড়ল, তার কপাল ফুটে রক্ত ছুটল, রাজসভায় হাহাকার পড়ে গেল। সেই সময় শকুন্তলা সেই পাশানী মা মেনকা স্বর্গপুরে ইন্দ্রসভায় বীণা বাজিয়ে গান গাইছিল, হঠাৎ তার বীণার তার ছিঁড়ে গেল, গানের সুর হারিয়ে গেল, শকুন্তলার জন্যে প্রাণ কেঁদে উঠল। অমনি সে বিদ্যুতের মতো মেঘের রথে এসে রাজার সভা থেকে শকুন্তলাকে কোলে তুলে একেবারে হেমকূট পর্বতে নিয়ে গেলেন। সেই হেমকূট পর্বতে কশ্যপের আশ্রমে স্বর্গের অপ্সরাদের মাঝে কতদিনে শকুন্তলার একটি রাজ চক্রবর্তী রাজকুমার হল, সেই কোল ভরা ছেলে পেয়ে শকুন্তলার বুক জুড়ল। শকুন্তলা তো চলে গেল, এদিকে রাজবাড়ির জেলেরা একদিন শচীতীর্থের জলে জাল ফেলতে আরম্ভ করলে। রূপলি রঙের সরল পুটি, চাঁদের মতো পায়রা চাঁদা, সাপের মতো বান মাছ, দাঁড়াওয়ালা চিংড়ি, কাঁটা ভরা বাটা, কত কী জালে পড়ল। সোনালি রূপলি মাছে নদীর পাড়, মাছের ঝুড়ি যেন সোনায় রূপোয় ভরে গেল। সারাদিন জেলেদের জালে কত রকমের কত যে মাছ পড়ল তার আর ঠিকানা নেই। শেষে ক্রমে বেলা পড়ে এলে নীল আকাশ, নদীর জল, নগরের পথ আঁধার হয়ে এলো, জাল গুটিয়ে জেলেরা ঘরে চলল। এমন সময় এক জেলে জাল ঘাড়ে নদী তীরে দেখা দিল, প্রকাণ্ড জালখানা মাথার ওপরে ঘুরিয়ে নদীর ওপর উড়িয়ে দিলে, মেঘের মতো কালো জাল আকাশে ঘুরে নদীর এপার ওপার জুড়ে জলে পড়ল। সেই সময় মাছের সর্দার, নদীর রাজা, বুড়ো মাছ রুই অন্ধকারে সন্ধ্যার সময় সেই নদী ঘেরা কালো জালে ধরা পড়ল। জেলেপাড়ায় রব উঠল, জাল কাটবার গুরু, মাছের সর্দার, বুড়ো রুই এতদিনে জালে পড়েছে। যে যেখানে ছিল নদী তীরে ছুটে এলো, তারপর অনেক কষ্টে মাছ ডাঙায় উঠল, এত বড় মাছ কেউ কখনো দেখেনি। আবার যখন সেই মাছের পেট চিরতে সাত রাজার ধন এক মানিকের আংটি জ্বলন্ত আগুনের মতো ঠিকরে পড়ল, তখন সবাই অবাক হয়ে রইল, যার মাছ তার আনন্দের সীমা রইল না। গরিব জেলে যেন আকাশের চাঁদ হাতে পেলে, মাছের ঝুড়ি ছেঁড়া জাল জলে ফেলে মানিকের আংটি স্যাঁকড়ার দোকানে বেচতে চলল। রাজা শকুন্তলাকে যে আংটি দিয়েছিলেন এ সেই আংটি, শচীতীর্থে গা ধোবার সময় তার আঁচল থেকে যখন জলে পড়ে যায় তখন রুই মাছটা
খাবার ভেবে গিলে ফেলেছিল। জেলের হাতে রাজার মুহুর আংটি দেখে স্যাঁকড়া কোটালকে খবর দিলে। কোটাল জেলেকে মারতে মারতে রাজসভায় হাজির করলে। বেচারা জেলে রাজদরবারে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে কেমন করে মাছের পেটে আংটি পেয়েছে নিবেদন করলে। রাজমন্ত্রী দেখলেন সত্যি আংটিতে মাছের গন্ধ। জেলে ছাড়া পেয়ে মোহরের তোড়া বকশিস নিয়ে নাচতে নাচতে বাড়ি গেল। এদিকে আংটি হাতে পড়তেই রাজার তপবনের কথা সব মনে পড়ে গেল। শকুন্তলার শোকে রাজা যেন পাগল হয়ে উঠলেন। বিনা দোষে তাকে দূর করে দিয়ে প্রাণ যেন তুষের আগুনে পুড়তে লাগলো। মুখে অন্য কথা নেই, কেবল হা শকুন্তলা, হা শকুন্তলা। আহারে বিহারে শয়নে স্বপনে কিছুতে সুখ নেই। রাজকার্যে সুখ নেই, অন্তঃপুরে সুখ নেই, উপবনে সুখ নেই, কোথাও সুখ নেই। সঙ্গীতশালায় গান বন্ধ হলো, নৃত্যশালায় নাচ বন্ধ হলো, উপবনে উৎসব বন্ধ হলো। রাজার দুঃখের সীমা রইল না। একদিকে বনবাসিনী শকুন্তলা কোলভরা ছেলে নিয়ে হেমকুটে সোনার শিখরে বসে রইল, আর একদিকে জগতের রাজা রাজা দুষ্মন্ত জগৎজোড়া শোক নিয়ে ধুলায় ধূসর পড়ে রইলেন। কতদিন পরে দেবতার কৃপা হল। স্বর্গ থেকে ইন্দ্রদেবের রথ এসে রাজাকে দৈত্যদের সঙ্গে যুদ্ধ করবার জন্য স্বর্গপুরে নিয়ে গেল। সেখানে নন্দনবনে কতদিন কাটিয়ে দৈত্যদের সঙ্গে কত যুদ্ধ করে মন্দারের মালা গলায় পরে রাজা রাজ্যে ফিরছেন। এমন সময় দেখলেন পথে হেমকূট পর্বত, মহর্ষি কশ্যপের আশ্রম। রাজা মহর্ষিকে প্রণাম করবার জন্য সেই আশ্রমে চললেন। এই আশ্রমে অনেক তাপস অনেক তপস্বিনী থাকতেন, অনেক অপ্সর অনেক অপ্সরা থাকত, আর থাকত শকুন্তলা আর তার পুত্র রাজপুত্র সর্বদমন। রাজা দুষ্মন্ত যেমন দেশের রাজা ছিলেন, তার সেই রাজপুত্র তেমনি বনের রাজা ছিল। বনের যত জীবজন্তু তাকে বড়ই ভালোবাসত। সেই বনে সাত ক্রোশ জুড়ে একটা প্রকাণ্ড বটগাছ ছিল। তার তলায় একটা প্রকাণ্ড অজগর দিন রাত্রি পড়ে থাকত। এই গাছতলায় সর্বদমনের রাজসভা বসত। হাতিরা তাকে মাথায় করে নদীতে নিয়ে যেত, শুঁড়ে করে জল ছিটিয়ে গা ধুয়ে দিত, তারপর তাকে সেই সাপের পিঠে বসিয়ে দিত। এই তার রাজসিংহাসন। দুদিকে দুই হাতি পদ্মফুলের চামর দোলাত। অজগর ফণা মেলে মাথায় ছাতা ধরত। ভালুক ছিল মন্ত্রী, সিংহ ছিল সেনাপতি, বাঘ চৌকিদার, শেয়াল ছিল কোটাল, আর ছিল সুখ পাখি তার প্রিয় সখা। কত মজার মজার কথা বলতো, দেশ বিদেশের গল্প করত। সে পাখির বাসায় পাখির ছানা নিয়ে খেলা করত, বাঘের বাসায় বাঘের কাছে বসে থাকত। কেউ তাকে কিচ্ছু বলতো না, সবাই তাকে ভয়ও করত, ভালোও বাসত। রাজা যখন সেই বনে এলেন তখন রাজপুত্র একটা সিংহ শিশুকে নিয়ে খেলা করছিল। তার মুখে হাত পুড়ে দাঁত গুনছিল, তাকে কোলে পিঠে করছিল, তার জটা ধরে টানছিল। বনের তপস্বিনেরা কত ছেড়ে দিতে বলছিলেন, কত মাটির ময়ূরের লোভ দেখাচ্ছিলেন, শিশু কিছুতেই শুনছিল না। এমন সময় রাজা সেখানে এলেন, সিংহ শিশুকে ছাড়িয়ে সেই রাজ শিশুকে কোলে নিলেন। দুষ্টু শিশু রাজার কোলে শান্ত হল। সেই রাজ শিশুকে কোলে করে রাজার বুক যেন জুড়িয়ে গেল। রাজা তো জানেন না যে এই শিশু তাঁরই পুত্র। ভাবছেন পরের ছেলেকে কোলে করে মন কেন এমন হলো, এর ওপর কেন এত মায়া হলো। এমন সময় শকুন্তলা অঞ্চলের নিধি কোলের বাছাকে খুঁজতে খুঁজতে সেইখানে এলেন, রাজরানীতে দেখা হলো। রাজা আবার শকুন্তলাকে আদর করলেন, তার কাছে ক্ষমা চাইলেন। দেবতার কৃপায় এতদিনে আবার মিলন হলো, দুর্বাসার শাপান্ত হলো। কশ্যপ অদিতিকে প্রণাম করে রাজা রানী রাজপুত্র কোলে রাজ্যে ফিরলেন। তারপর কতদিন সুখে রাজত্ব করে রাজপুত্রকে রাজ্য দিয়ে রাজা রানী সেই তপবনের তাত কর্ণের কাছে, সেই দুই সখীর কাছে, সেই হরিণ শিশুর কাছে, সেই সহকার এবং মাধবীলতার কাছে ফিরে গেলেন এবং তাপস তাপসীদের সঙ্গে
সুখে জীবন কাটিয়ে দিলেন।